কোয়েল পাখির ডিম। এলাকার ছোট বড় বাজার সহ সুপার শপগুলোতে কোয়েল পাখির ডিম বেশ সহজলভ্য। আকৃতিতে ছোট হওয়ায় এবং সাধারণ মুরগির ডিমের চাইতে তুলনামূলক কম গন্ধ থাকার কারণে এই ডিম অনেকেই খেতে খুব পছন্দ করেন। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, চিনি, ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং আরও অনেক ধরনের খাদ্য উপাদান। এবং এই কোয়েল পাখির ডিম একসাথে 2-3টা অনায়াসেই খাওয়া যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই কোয়েল পাখির ডিম খেলে কি হয়। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর শেষে খুব গুরুত্বপূর্ণ একটি রোগের বিষয়ে আলোচনা করব, যেটা থেকে আপনারা মুক্তি পেতে পারেন এই কোয়েল পাখির ডিম খেলে। আর তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে কারা কারা আসলে কোয়েল পাখির ডিম খেতে পছন্দ করেন। প্রথমেই আমরা বলি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কোয়েল পাখির ডিম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণভাবে কাজ করে এবং পাশাপাশি রক্ত থেকে ক্ষতিকর এবং টক্সিন উপাদান বের করতেও দারুণ ভূমিকা পালন করে থাকে। এতে করে সাধারণ শারীরিক সমস্যা দেখা দেওয়ার হার অনেকটাই কমে যায়, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায়। হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। কোয়েল পাখির ডিমে উচ্চমাত্রার আয়রন থাকার কারণে এই খাদ্য উপাদানটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে দারুণভাবে কাজ করে থাকে। যাদের রক্ত স্বল্পতা রয়েছে বা অ্যানিমিয়া রয়েছে, তারা যদি নিয়মিত কোয়েল পাখির ডিম খেতে পারেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়তে শুরু করেছে। রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। কোয়েল পাখির ডিমে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকে। এই মিনারেলটি আর্টারি এবং রক্তনালীর চাপকে নিয়ন্ত্রণ রাখতে কাজ করে থাকে এবং এটি উচ্চ রক্তচাপের সমস্যা দেওয়া হতে প্রতিরোধ করে থাকে। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, তারা ডিম খেতে বারবার চিন্তা করে থাকেন, তো সেক্ষেত্রে আপনারা কোয়েল পাখির ডিম অনায়াসেই খেতে পারেন, কারণ এতে কোলেস্ট্রলের পরিমাণ অনেক কম থাকে। হৃদযন্ত্র সুস্থ রাখে। কোয়েল পাখির ডিমে ফ্যাটের পরিমাণ রয়েছে 60%, যাকে উপকারী কোলেস্ট্রল হিসেবে বলা হয়ে থাকে। এই উপাদানটি হৃদযন্ত্রকে সুস্থ রাখতে এবং তার ক্রিয়ায় কোনো ধরনের বাধা প্রদান না করার জন্য কাজ করে থাকে। তবে কোলেস্ট্রলজনিত সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে এই ডিম গ্রহণ করতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে। গ্যাস্ট্রিকের সমস্যার ঘরোয়া সমাধান হিসেবে কোয়েল পাখির ডিম খুব ভালো কাজ করে থাকে। কোয়েলের ডিমে থাকা শক্তিশালী অ্যালকালাইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে কাজ করে থাকে এবং খুব ভালোভাবে খাবার হজম করে এবং শোষণে দারুণ ভূমিকা পালন করে থাকে। এটি প্রদাহ কমায় এবং অ্যালার্জির সমস্যা দূর করে থাকে। এই ডিমে থাকে ওভোমিউকয়েড নামক বিশেষ এক ধরনের প্রোটিন, যেটি প্রাকৃতিক অ্যান্টি অ্যালার্জিক উপাদান হিসেবে কাজ করে থাকে এবং শরীরের প্রদাহ এবং অ্যালার্জির প্রাদুর্ভাবকে কমাতে দারুণভাবে ভূমিকা পালন করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার সবথেকে গুরুত্বপূর্ণ একটি এর কথা বলবো, সেটি হলো দৃষ্টিশক্তি। কারণ দৃষ্টিশক্তি হারালে পৃথিবীর তার কোনো মূল্যই নাই। ছোট এই ডিমে থাকা ভিটামিন এ ম্যাকুলার ডিজেনারেশনের প্রতিরোধ কাজ করে থাকে, যেটি দৃষ্টিশক্তিকে ভালো রাখতে অনেক বড় ভূমিকা পালন করে থাকে। যাদের অল্পতেই বা অল্প বয়সে দৃষ্টিশক্তি হারাতে বসেছেন, তারা যদি নিয়মিত কোয়েল পাখির ডিম খেতে পারেন, তাহলে চোখের দারুণভাবে কাজ করবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।